আসসালামু আলাইকুম প্রিয় কামারি ভাই ও বোনেরা। OM5+ পাউডার এটি গবাদি পশু, হাঁস, দেশি মুরগ মুরগি, কোয়েল, কবুতর, অন্য পাখিগুলি, মাছ ও চিংড়িকে খাবার পানির সাথে মিশিয়ে খাওয়াতে হয়। OM5+ পাউডার এসিআই কোম্পানির পাউডার, যা 20 গ্রামের মূল্য মাত্র 45 টাকা। বেট কেয়ার বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন বন্ধুরা। OM5+ এর মধ্যে রয়েছে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, আয়রন, কপার, সেলিনিয়াম, সোডিয়াম, পটাশিয়াম কম্বিনেশন পাউডার। OM5+ পাউডার যে সকল রোগের লক্ষণ দেখা দিলে অথবা খাওয়াতে হয় অ্যাডভান্স হিসাবে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, মৃত্যুর হার কমাতে, প্রাপ্তবয়স্ক মুরগ অথবা বাচ্চাগুলির ক্ষেত্রে। এছাড়া এক স্থান হতে অন্য স্থানে যে সকল গবাদি পশু, বাছুর অথবা প্রাপ্তবয়স্কগুলির, হাঁস, দেশি মুরগ মুরগি, কোয়েল, কবুতর, অন্য সকল পাখিগুলির নেওয়া হলে অথবা আদান প্রদান করা হলে, পরিবহনের ক্ষেত্রেও এগুলির দুর্বলতা অথবা দখল কমাতে আগে পরে যে কোনো সময় OM5+ পাউডার খাওয়ানো যায়। গবাদি প্রাণীর দুধের সোমাটিক সেলের পরিমাণ কমাতে খাওয়ানো যায়। এছাড়া গাভীর ছাগিবেরির ম্যাস্টাইটিস প্রতিরোধ করতে খাওয়ানো যায়। লেয়ারের ডিম উৎপাদন বৃদ্ধি করতে OM5+ পাউডার খাওয়ানো যায়। ব্লিডারের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে, ব্রয়লারের বৃদ্ধি ও মাংসের গুণগত মান উন্নতি করতে খাওয়ানো যায়। OM5+ পাউডার এটি গর্ভবতী ও দুগ্ধবতীকে নিঃসন্দেহে খাওয়ানো যায়। এছাড়া অন্য মিনারেল, ক্যালসিয়াম এর সাথেও খাওয়ানো যায়, এতে করে কোনো প্রকার প্রতিক্রিয়া করে না। OM5+ পাউডারটি এটি অর্গানিক মিনারেল, 3টি প্রয়োজনীয় ইলেকট্রোলাইট, 5টি মিনারেল কম্বিনেশনে, যা গবাদি পশু পাখির অ্যামাইনো অ্যাসিড মিনারেল দ্রুত শোষণ সহায়তা করে। OM5+ পাউডার এটি খাওয়ানোর নিয়ম হলো, গবাদি পশুর ক্ষেত্রে ছোট বড় বাছুর সবগুলিরই 10 কেজি ওজনের জন্য 1 গ্রাম অথবা 1.5 গ্রাম পরিমাণে প্রতিদিন করে পরপর 5-7 দিন পর্যন্ত খাওয়ানো যায়। অথবা 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 অথবা 15 গ্রাম পাউডার খাওয়ানো যায়। লেয়ার সোনালী মুরগি, ব্রয়লার মুরগির ক্ষেত্রে 1 গ্রাম প্রতি 2 লিটার খাবার পানির সাথে মিক্স করে খাওয়ানো যায় 3-5 দিন পর্যন্ত। কোয়েল, কবুতর, অন্য সকল পশু পাখি যেমন দেশি মুরগ মুরগির ক্ষেত্রে 1 গ্রাম 2 লিটার খাবার পানির সাথে মিক্স করে পরপর 3 দিন 5 দিন পর্যন্ত খাওয়ানো যায়। আশা করি বন্ধুরা OM5+ পাউডার এর বিষয়ে কিছুটা ধারণা দিতে পারলাম। সেজন্য রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। নিজে ভালো থাকুন, আপনার খামার ভালো থাকুক সেই প্রত্যাশা বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।